আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আবারও বাজ ওয়ার্ল্ডে। আজকে আমাদের এটা তৃতীয় ভিডিও। গত ভিডিওতে অনেক কিছু আলোচনা করেছিলাম। আজকে আলোচনা করব বাচ্চাকে কি খাওয়াচ্ছি আমি এবং কি উপায় খাওয়াচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি বাচ্চার সামনে খাবার ধরছি, বাচ্চাগুলো খুব মজা করে খেয়ে নিচ্ছে। অনেকেই বাচ্চাদের খাবার নিয়ে অনেক কথা বলে, বাট আমি যেটা বলবো, যেহেতু আমার বাচ্চাগুলো অনেক ছোট, 30 দিন বয়স হবে, সো এই বাচ্চাকে কোনোভাবেই কাঁচা কোনো শক্ত খাবার বা সফট ফুড কাঁচা ধরনের দেওয়া যাবে না। বাচ্চাকে আমি এই মুহূর্তে যেটা খাওয়াচ্ছি সেটা হচ্ছে বুটের ডাল, ছিলকা ছাড়া যে বুটের ডালটা আছে সেটাকে আমি 4-5 ঘন্টা ভিজিয়ে রেখেছি। ভিজিয়ে রাখার পরে 10 থেকে 15 মিনিট বয়েল করে নিয়েছি, হালকা একটু সফট হয়েছে। হ্যাঁ, আর এই খাবারটা যখন বাচ্চাদেরকে দিচ্ছি ওরা অনায়াসে খেয়ে ফেলছে। অনেকেই বলবে কাঁচা জিনিস দেওয়ার জন্য, বাট আমি প্রেফার করব কোনোভাবেই বাচ্চাদেরকে কাঁচা ডাল দেয়া যাবে না, যদি দিতে হয় একটা নির্দিষ্ট সময় পরে। হ্যাঁ, সো দেখুন বাচ্চাগুলো খেয়ে টেয়ে খুব সুন্দর, মাশাআল্লাহ, ওদের গ্রোথও ভালো হচ্ছে। তো আপনারা যারা এই বয়সী বাচ্চা পালছেন অবশ্যই বাচ্চাদেরকে এই উপায়ে ডাল জাতীয় খাবারগুলোকে খাওয়াবেন। হ্যাঁ, আমি আস্তে আস্তে আপনাদেরকে আরও দেখাবো যে আমি আমার এই পাখির বাচ্চাগুলোকে আরও কি কি খাবার খাওয়াই, কি কি উপায়ে খাওয়াই। আজকে একটা প্রসিডিউর দেখিয়ে দিলাম, আজকে একটা উপাদানও দেখিয়ে দিলাম যে আসলে আমি কি খাওয়াই। এটা বাচ্চাদের একটা খাবারের ছোট পোর্শন। বাচ্চাদের আরও অনেক সুন্দর সুন্দর খাবার আমি খাওয়াই, খুবই হেলদি খাবার খাওয়াই, সো দ্যাট আমার বাচ্চাগুলো দিন দিন খুব সুন্দর বড় হয়ে যাচ্ছে। তো এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য আপনাদেরকে যেটা করতে হবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে এবং বেশি বেশি শেয়ার করে দিতে হবে। আশা করি আমাদের নতুন যারা পাখাল আছেন কিংবা অনেক দিন ধরে পাখি পালছেন, নতুন করে সব কিছু মনে করার চেষ্টা করছেন, আমার এই ভিডিও দেখে উপকৃত হবেন। ধন্যবাদ।